Hey guys, welcome to the another video of the Bong Roaster. কিসের বং রোস্টার ভাই? চ্যানেলের নাম চেঞ্জ হয়ে গেছে। চোখ থেকে ওই পাইকারির দামে কেনা ফুটপাতের চশমাটা খুলে ভদ্র বেশে ভিডিও বানা। তো গাইস, তোমরা যারা জানো না তাদের উদ্দেশ্যে বলি, আমাদের এই চ্যানেলটা মানে দ্য বং রোস্টার চ্যানেলটার নাম চেঞ্জ হয়েছে মল্লিক-দ্য অফিসিয়াল। এর অনেক কারণ আছে, সব না হয় পরে বলা যাবে। তো এই চ্যানেলে আমি সব রকম কন্টেন্ট আনবো। ফ্লুট অ্যান্ড ফাইন্সে যেরকম শুধু বাসি আর হাসি ভিডিও আসে, এখানে সব রকম কন্টেন্ট থাকবে। কোনো ফিক্স কন্টেন্ট এখানে আমি রাখবো না। লাইক ব্লগিং, আনবক্সিং, রিভিউ, কখনো রোস্টিং করতে ইচ্ছে করলো রোস্টিং করলাম, লাইক এরকম। আমি জানি হয়তো এটাতে অতটা সাপোর্ট পাবো না ফ্লুট অ্যান্ড ফাইন্সের মতো, তবুও যতটা পারো সাপোর্ট করো। তো চলো আজকে ভিডিও শুরু করা যাক। মানুষের জীবনে প্রথমে আসে স্যাক্রিফাইস, তারপর আসে ভীষণ বড় স্যাক্রিফাইস, তারপর আসে যেটা আমি করেছি। হ্যাঁ, অনেক বড় স্যাক্রিফাইস করেছি। আগের দিন আমার বাবা আমার ঘরে এসে জিজ্ঞাসা করলো, রে পুজোতে কি নিবি? পুজোতে এসে গেল, একটা জামা কাপড় তো কিনতে হবে। হ্যাঁ বাবা, জামা কাপড় তো একটা কিনবো। কি কিনবে? একটা জিন্সের প্যান্ট আর একটা শার্ট, এটাই দিও, মানে এটা হলেই হয়ে যাবে, আমার অসুবিধা নেই। তাহলে মোটামুটি কত? 2,500-3,000 টাকায় হয়ে যাবে তো সব কিছু নাকি? হ্যাঁ বাবা, 2,500-3,000 টাকা এনাফ, হয়ে যাবে। বাবার সঙ্গে এই কথোপকথনের কিছুক্ষণ পর, হ্যাঁ জাস্ট কিছুক্ষণ পর আমার মনে পড়ে যে এবছর পাবলিক দেখবে যে তুমি কত দামি মাস্ক পরেছো, কত দামি জামা কাপড় পরেছো, সেটা কেউ দেখবে না। ফলে আমার এই পিছনে আলমারিতে আমার যে পরিমাণ জামা কাপড় আছে, সেগুলো আগামী 2 বছর আমি সোজা করে আর তারপরের 2 বছর সেগুলোকে উল্টো করে পরে কাটিয়ে দিতে পারবো। সুতরাং লাগবে না। আর এর কিছুক্ষণ বাদে আমার মনে পড়ে যে আমার ভিউয়ার, বন্ধু বান্ধব, দাদা, ভাই, এদের মধ্যে অনেকে আমাকে বলছিলাম ভাই তোর ফ্লুটের মিউজিকগুলো না সাউন্ডটা বড্ড মেড়ে আসে। ভাই ফ্লুটটা তুই খুব সুন্দর বাজাস, কিন্তু ওই মিউজিকটা যে আসে না, মানে কেমন যেন একটু মনে হয় একটা চিচির আওয়াজ হচ্ছে, ক্লিয়ার আসছে না সাউন্ডটা। সাউন্ড কোয়ালিটিটা একটু বেটার করতে হবে। তো আমার তখন মনে হয় যে একটা মাইক্রোফোন ইউজ করা খুব জরুরি ভালো সাউন্ড কোয়ালিটির জন্য। এবং তখন আমি আমার জীবনের সব থেকে বড় স্যাক্রিফাইসটা করে ফেলি। সেটা হচ্ছে আমি পুজোর জামা কাপড়ের চিন্তা ভাবনা মাথার থেকে দূরে ফেলি এবং কিনে ফেলি BM800 কন্ডেন্সার মাইক্রোফোন। এটা এমন একটা মাইক্রোফোন যে মাইক্রোফোনটাতে তুমি অত্যন্ত সুন্দরভাবে যে কোনো ভিডিওর রেকর্ডিং, যে কোনো অডিও রেকর্ডিং লাইক সং, মিউজিক, এনিথিং এলস তুমি খুব পরিষ্কারভাবে করতে পারবে এবং এতে আওয়াজ আসবে ক্রিস্টাল ক্লিয়ার। অর্থাৎ তুমি যদি নিজের ঘরের এই ফ্যানটাকে চালিয়ে দিয়েও ভিডিও করো বা রেকর্ড করো, তাহলেও তোমার ফ্যানের কোনো সাউন্ড মাইকের ভেতর যাবে না। তো চলো মাইকটা আনবক্সিং করে ফেলি। তো আমরা চলে এসেছি আমাদের ব্যাক ক্যামেরাতে। এই হচ্ছে মাইক্রোফোনের বক্স, যথেষ্ট হার্ড কোয়ালিটি এবং খুব ভালো কোয়ালিটির বক্স দিয়েছিলাম। এখান থেকে বক্সটা খুলতে হবে। বক্সটা খুলে ফেলছি। প্রথমেই বক্সটা খুললে আমরা পেয়ে যাবো কিছুটা ইউজার ম্যানুয়াল এবং কিছু লেখাপড়ার জিনিসপত্র, যেটা আমি কোনোদিনই পড়ি না, কেউই পড়ে না সচরাচর। যাই হোক, এরপরে ওপরে আমরা রাখা দেখব এই কেবেলটা, যে কেবেলের উপরের প্রান্তে মানে এই জায়গাটাতে আছে হচ্ছে মাইক্রোফোনের পিছন দিকে লাগানো, নিচের দিকে লাগানোর জন্য একটি জ্যাক, এবং এর অপর সাইডে কোথায় গেল এই যে এটা হচ্ছে কম্পিউটারের সঙ্গে অ্যাটাচ করার জন্য। ফোনের সঙ্গে অ্যাটাচ করে ঠিকঠাক করে ওয়ার্ক নাও করতে পারে, কারণ এটা 3.5mm জ্যাক নয়, না 3.5mm, তবে ফোনের জন্য নয়, কারণ এটা ফোনে লাগালে একটুখানি প্রবলেম করছে। এটা কম্পিউটারের জন্য পারফেক্ট, কারণ ফোনে লাগানোর যেগুলো হয় সেগুলোর মাথাটা একটু অন্যরকম হয়, এরকম হয়, আর এটা এরকম। আশা করি তফাৎটা বুঝতে পারছো। তো এটাকে আমরা সাইডে রাখি। এরপরেই চলে আসে হচ্ছে একটা বুম। এইটা হচ্ছে তোমার বাইরে থেকে কোনো এক্সটার্নাল সাউন্ড আসলে সেটাকে প্রোটেক্ট করবে এবং হাওয়াটাকে, মানে তোমার মুখ থেকে বেরোনো বিভিন্ন হাওয়াগুলোকে কন্ট্রোল করে দেবে। এরপরে আসে হচ্ছে এই জিনিসটা, এটা হচ্ছে মাইকের হোল্ডার, যেটার মধ্যে মাইকটা সেট হবে। আর এরপরেই চলে আসে সেই দামি সোনায় মরা জিনিসটা, দ্যাটস BM800। অসাধারণ একটা ডিজাইনের সঙ্গে এবং খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের সঙ্গে এসছে এই মাইকটা BM800। এটা হচ্ছে BM800 মাইক্রোফোন এবং এর সঙ্গে রয়েছে যে কেবল এবং এর হোল্ডার। তো প্রথমে কোনো কেবল লাগানোর আগে হোল্ডারটাকে এর সঙ্গে ফিট করতে হবে। ওকে, তো হোল্ডার ফিট হয়ে গেছে। অ্যান্ড দেন মাইক্রোফোনের সঙ্গে যে কেবলটা অ্যাটাচ হওয়ার কথা, সেটাকে এর সঙ্গে
করে দেবে। লক হলে একটা আওয়াজ হবে, তো বুঝতে পারবে যে লক হয়ে গেছে। তো মাইক্রোফোন রেডি। এখন তুমি এর সঙ্গে বুম ইউজ করতে পারো, তাহলে তোমার এই সুন্দর সোনার মতো চকচকে জিনিসটা ঢেকে যাবে। জাস্ট লাইক এরকম দেখতে লাগবে বুম ইউজ করলে। আর তাছাড়া তুমি যদি মনে করো যে না আমি আমার এই সুন্দর মাইকটাকে লোকজনকে দেখাবো, তখন তুমি সেক্ষেত্রে ইউজ করতে পারো একটা পপ আপ ফিল্টার, যেটা মাউনো কোম্পানির আমি কিনেছি। তোমরা মাউনো কোম্পানি বা অন্য যে কোনো কোম্পানির কিনতে পারো, তবে মাউনো কোম্পানির যে পপ আপ ফিল্টারটা সেটা অনেক বেশি ভালো হয়, মানে কোয়ালিটি অনেক ভালো হয়। আমি সেটাও ওপেন করে তোমাদের দেখাচ্ছি, সবই কালকে আনবক্সিং করে ফেলেছি। এটা হচ্ছে মাউনো কোম্পানির পপ আপ ফিল্টার, ঠিক আছে। অন্যান্য পপ আপ ফিল্টার বেশিরভাগ ক্ষেত্রে একটা লেয়ার থাকে, মাউনো কোম্পানির যে পপ আপ ফিল্টার সেটাতে দুটো লেয়ার আছে। তো এটা অনেক বেশি বেটার তোমার এই মুখের থেকে আসা বিভিন্ন রকম থুতু ছিটা এবং বিভিন্ন প্রোনাউন্সিয়েশন যেগুলোতে ফ ফু ইত্যাদি মানে উচ্চারণ আছে আর কি, আমি এস পি ডি এফ না এফ হ্যাঁ। আজকের আনবক্সিং ভিডিও এই পর্যন্তই। নিজেকে টেকনিক্যাল গুরুজি মনে হচ্ছে। Wait a minute. Who are you? কিন্তু খুব এক্সাইটেড BM800 মাইক্রোফোন আর পপ আপ ফিল্টারের সঙ্গে নতুন ফ্লুট রেকর্ডিং করার জন্য। তোমরা কতটা ইন্টারেস্টেড সেটা আমাকে জানিও। আর হ্যাঁ, BM800 মাইক্রোফোন, মাউনোর ফিল্টার এবং যে স্ট্যান্ডটা এখন এসে পৌঁছানো, মানে যেটার সঙ্গে আমি টেবিলের সঙ্গে মাইকটাকে মাউন্ট করবো, সেই স্ট্যান্ডটা এখন আমার কাছে এসে পৌঁছানো, হয়তো রোববার দিকে আসবে। তো এই সমস্ত কিছু সহকারে তোমরা আমাকে দেখতে পাবে আমার ফার্স্ট চ্যানেল মানে ফ্লুট অ্যান্ড ভাইন্সে। আর তার সঙ্গে সঙ্গে তোমরা যদি চাও যে এই মাইক্রোফোন বা এই পপ আপ ফিল্টার বা এই স্ট্যান্ডের সঙ্গে টোটাল সেটআপটা কিনতে, আমি তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চেক করতে পারো। আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক করে দিও ভিডিওটা, শেয়ার করে দিও বন্ধু বান্ধবের সঙ্গে। স্টে টিউন উইথ ফ্লুট অ্যান্ড ভাইন্স অ্যান্ড Mallick-The Offcial. Bye.